আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউনুসctg চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে চমৎকারভাবে সাউন্ড এডিট করবেন। আপনার হাতের যে ফোনটির দ্বারাই আপনি চমৎকারভাবে কিভাবে ভিডিও সাউন্ডটা এডিট করবেন। আজকে এই সম্পূর্ণ প্রসেসিংটি দেখাবো। কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা এখন ইন্ট্রো শেষ করবো, এরপর ভিডিওতে ফিরছি। আমরা ডাটা অথবা ওয়াইফাই চালু করে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে আমরা সার্চ দিব লেক্সাস অডিও এডিটর। এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। আমার লাগবে ডলবি অন, এই অ্যাপটি আমরা নামিয়ে নিব। দেখতেছেন এই দুইটা অ্যাপ সাউন্ড এডিটের জন্য, নয়েজ রিডাকশনের জন্য খুব দারুণ ফিচার আছে এই দুইটা অ্যাপে। এখন আমরা এখানে টুলস অপশন আছে, পাশে শেয়ার আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার। শেয়ারে ক্লিক করে এটা সেভ করতে হয়। মূলত আমরা আগে টুলসে ঢুকবো, কারণ এখানে যে নয়েজগুলো আছে, এখানে নয়েজ একটি অপশন আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার। আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে আমাদের নয়েজটা কমিয়ে নিব। আশেপাশে যে নয়েজ এটা কমিয়ে নিব এখান থেকে। খুবই চমৎকার একটা ফিচার। এরপর আমরা এটাকে সেভ করে নিব আমাদের গ্যালারিতে। সেভ হইতেছে। আমরা এখন এই ফাইলটি আমরা নাম দিয়ে দিব সাউন্ড এডিট, কারণ আমরা এই যে লেক্সাস অডিও এডিটর আছে ওখানে ফাইল ম্যানেজারে ঢুকি এই সাউন্ডটা আমরা ইনপুট করাবো। দেখতে পাইতেছেন ভিউয়ার্স, আমি সেভ দিয়ে দিলাম। এখন এটা এক্সপোর্ট হইতেছে। এক্সপোর্ট হওয়ার পর আমার ফাইলটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমরা আমাদের ফাইলটি সম্পূর্ণ হয়ে গেলে এরপর আমরা এখান থেকে ব্যাক স্পেস দিয়ে বের হয়ে যাব। এখন এখান থেকে বের হয়ে লেক্সাস অডিও এডিটরে প্রবেশ করব। এই অ্যাপটি অনেক চমৎকার, অনেক ফিচার আছে এটাতে। তো আমরা প্রথমে ওপেন ক্লিক করে আমরা যে ফাইলটি সেভ করছি এই ফাইলটি এখানে উপরে ওপেন উইথ ফাইল ম্যানেজার লেখা আছে দেখতে পাচ্ছেন। আমরা এখানে ক্লিক করব করে আমাদের এখানে সাউন্ডটি দেখা যাইতেছে সাউন্ড এডিট। আমরা এখান থেকে MP3 ফাইলটা দিয়ে দিব, সিলেক্ট করে এখানে নিয়ে আসব। দেখতে পাইতেছেন ভিউয়ার্স, আমরা এখন আমাদের রেকর্ডের যতটুকু অংশ লাগবে ততটুকু অংশ রেখে বাকিটা আমরা কেটে ফেলবো। দেখতেছেন আমি সিলেক্ট করে ফেলছি। এখন 3 ডট মেনুতে উপরে যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এরপর স্ক্রল করে নিচে দিকে যাবেন, টিম ইনভার্স ডিলেট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখানে ক্লিক করব, এটা কেটে গেছে। এখন আমরা সেম আবার 3 ডট মেনুতে ক্লিক করব উপরে 3 ডট মেনুতে। এরপর আমরা ইফেক্টে ক্লিক করব, এরপর আমরা নর্মালাইজ ক্লিক করব। এরপর আবার সেম ইফেক্টে ক্লিক করব। নিচে এখানে নয়েজ রিডাকশন দেখতে পাইতেছেন ভিউয়ার্স, এটা ডিফল্ট দেওয়া থাকে, আপনারা যা দেওয়া থাকে তাই অ্যাপ্লাই করে দিবেন। জাস্ট যদি চেঞ্জ করতে মন চায় আপনি এখান থেকে চেঞ্জ করে দেখতে পারেন আপনার সাউন্ডটা কেমন আসতেছে। এরপর আপনি এটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই হবে। আমরা এখন অ্যাপ্লাই করব, দেখতে পাইতেছেন ভিউয়ার্স আমাদের সাউন্ডের জোড়া। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।